আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রায়হান ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা। হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে আসলে আমি পরিচয়ের আগেও দিয়েছি, তারপরেও কিছু নতুন দর্শক থাকে তাদের উদ্দেশ্যে পরিচয় দেওয়া লাগে। আমার নাম মোহাম্মদ রায়হান শেখ। আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বর থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার। আর আমার ফার্মের নাম বাইজিদ ডেয়ারি ফার্ম। আপনার এখানে সবসময় বকনা বাচ্চাটা পাওয়া যাবে? হ্যাঁ, ইনশাল্লাহ। আর আমি মূলত আপনার বকনা কিনা বেচা করি। আমি প্রতিনিয়ত প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন করি। হাট থেকে কিনি কিছু, খামার থেকে কিনি কিছু, গ্রাম থেকে কিনি আমার খামারে হয়তো 2-4 দিন রাখার পর আমি বেচা কিনা করি। ঠিক আছে। আচ্ছা, তো রায়হান ভাই আজকে যে বকনা বাচ্চাগুলি রয়েছে চলুন আমরা দর্শকদের। হ্যাঁ, ইনশাল্লাহ 4টা বকনা দেখাবো, চলেন দেখান। বন্ধুরা, শুরুতে দেখছেন 1 নম্বর বকনা, সুন্দর বকনা দেখছেন। চলুন আমরা জাতমান সম্পর্কে জেনে নিই। হ্যাঁ ভাই, 1 নম্বর এটা আপনার জাত মানে এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান জাত। এটা আপনার বয়স আছে 8 মাস। ঠিক আছে। আর বাচ্চাটা এই গ্রেডের একটা বাচ্চা। বাচ্চার কানটা দেখেন একদম গোল। এই গোল কানগুলার গরুর দুধ হয় কমন। ঠিক আছে। এটা প্রথম চান্সে একদম রাউন্ড। হ্যাঁ, এটা চুকা না। চুকা কানগুলার থেকে আপনার গোল কান যে গরুটা দেখবেন ওই গরুর দুধ হবে কমন, মিস নাই। দুধের রেজাল্ট ভালো আসে। ঠিক আছে। গোল কান যেগুলো থাকে। বয়সটা কেমন বলেন ভাই? এটা বয়স আছে আপনার 8 মাস হবে ভাই। আচ্ছা, মাথাটাও দেখেন এখানে উঁচা আছে। ঠিক আছে। এই জায়গা থেকে যে মাজা উঁচা আছে। ওলান পানটা দেখাই দেন। ঠিক আছে। খুবই সুন্দর জাতের গরু, এক কথা শেষ। ওলান ঠিক আছে। হ্যাঁ, ওলান মানে আপনি দেখেন কি অবস্থা এখনই। ঠিক আছে, দেখেন। রায়হান ভাই, 1 নম্বরের বকনার দামটা কেমন লাগছে? এই বকনার দাম চাচ্ছি আপনার, এটা আপনার 1 নম্বর আর 2 নম্বর এই দুইটা জোড়াই দেবো ভাই আমি। বন্ধুরা, এটা দেখলেন আপনারা 1 নম্বর বকনা। আমরা পরবর্তী 2 নম্বর বকনা দেখবো, তারপর দামটা জানবো। হ্যাঁ, ইনশাল্লাহ দেখেন। তারপরে দেখছেন 2 নম্বর বকনা। হ্যাঁ, এটা 2 নম্বর ভাই। রায়হান ভাই, 2 নম্বর এটা জাতমান? এটা জাত মানে একই কোয়ালিটি। ঠিক আছে। হলস্টাইন ফ্রিজিয়ান জাত, খুবই ভালো জাতের বাচ্চা। আর গরু প্রথমেই গরু দেখাবেন আপনি গলার থেকে লেজটা উঁচা আছে কিনা ভাই। এই জিনিসগুলো সবসময় খেয়াল করবেন প্রত্যেকটা দর্শকে। গলার থেকে লেজটা, হ্যাঁ, এই এখান থেকে লেজের ওখানে একদম স্ট্রেট সোজা থাকা লাগবে। তাহলে হচ্ছে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাত। এর ভিতরে কোনো ক্রস থাকবে না। না না, ঠিক আছে। এইগুলো দেখে যদি কিনতে পারে তাহলে একটা গরু সে ক্রস কিনতে পারবে না। প্রত্যেকটা গরু লিগ্যাল হবে। খালি লেজটা উঁচা থাকা লাগবে এখান থেকে লেজটা। দেখুন উলান পালানটা ভাই। হ্যাঁ, উলান পালানটাও দেখেন একটু। ঠিক আছে। খুবই সুন্দর আছে। দেখেন উলান পালান, দেখছেন? উলান ভালো আছে। হ্যাঁ, এটা দেখছেন 4টা। বন্ধুরা দেখছেন 2 নম্বর বকনা। জি, 2 নম্বরে। 2 নম্বর এটার বয়স হবে মানে 8 মাস। হ্যাঁ ভাই, 8 মানে আমরা কিনা জিনিস তো 8 মাস বয়স হবে ভাই। বন্ধুরা, এটা দেখেছিলেন আপনারা 1 নম্বর বকনা। 1 নম্বর, হ্যাঁ। জি, বয়স হবে মানে 8 মাস। 8 মাস, হ্যাঁ। আর এই পাশে দেখেছিলেন এটা আপনার 2 নম্বরটা ভাই। 2 নম্বর বকনা। জি, ফিজন এটার বয়স মানে 8 মাস। এটাও 8 মাসে হবে ভাই। তো 1 নম্বর আর 2 নম্বর দামটা কেমন আছে? এই গরুগুলোর দাম আসলে এর আগেও মানে এই সাইজের গরুগুলোর দাম চাইছি এর আগেও হয়তো 1.5 লাখ। ঠিক আছে। এখন একটু গরুর দামটা কমছে। এই গরুর দাম আপনার 35,000 টাকা দাম চাচ্ছি। যদি কোনো দর্শকজন নিতে চাই, এই দামে 1,32,000 টাকা কি দাম। 32,000? হ্যাঁ, যে কোনো দাম দর হবে না ভাই, 1,32,000 টাকা একদম। তারপরে দেখছেন 3 নম্বর বকনা। হ্যাঁ, এটা 3 নম্বর ভাই। রায়হান ভাই, 3 নম্বর এটা জাতমান বয়স? এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান জাত। গরুটার মাথা একদমই ছোট। ঠিক আছে। আর গরুটার এত পরিমাণ গ্রোথ ভালো। ঠিক আছে। অরিজিনাল একটা হাইব্রিড জাতের ডানা জাতের বাচ্চা। আর চামচুজা এত পরিমাণ সফট আর পাতলা। পাহাত পাগুলা দেখেন অনেক মোটা। ঠিক আছে। আর একটা জিনিস খেয়াল করবেন, এই জায়গাতে দেখেন, এই জায়গাটা কিন্তু লেজটা উঁচা আছে। ঠিক আছে। আমি প্রত্যেকটা গরুতে বলছি খেয়াল করবেন আপনারা, সবসময় এই জায়গা থেকে এই জায়গায় লেজটা উঁচা থাকলে ওইটা হচ্ছে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের একটা মানে বৈশিষ্ট্য। এটার বয়সটা কেমন ভাই? হ্যাঁ, এটার বয়স আছে আপনার আনুমানিক 9+ হবে ভাই, 10 মাস হবে। উলান পালানটা একটু দেখেন। হ্যাঁ, উলান পালানটা দেখাই দেন। উলান পালান এখন দেখেন কি অবস্থা, দেখছেন? এই দেখেন 4টা নিপুণ দেখেন, দেখছেন? এই দেখেন, দেখছেন? ঠিক আছে। নিপল 4টা দেখছেন? হ্যাঁ, 4টা নিপুণ 4 জায়গা আছে ভাই। খুবই সুন্দর হাতের গরু, এক কথা শেষ। দেখেন। আর পাহাত পাগুলো অনেক মোটা মোটা। রায়হান ভাই, 3 নম্বরটার দাম কেমন লাগছে? হ্যাঁ, এটা ভাই দাম চাবো না। এটা আপনার দুটার সাথে এটার সাথে আরেকটা আছে। ঠিক আছে। 3 নম্বর আর 4 নম্বরে 2টা গরু জোড়া দেবো আমি। আর এটা সিঙ্গেল যদি কেউ নেয় তাহলে দরদাম করে আমার সাথে আলোচনার মাধ্যমে কথা হবে। বন্ধুরা দেখলেন 3 নম্বর বকনা। চলুন আমরা পরবর্তী 4 নম্বরটা দেখার পর দামটা জানবো। হ্যাঁ, ইনশাল্লাহ দেখেন। তারপরে দেখছেন 4 নম্বর বকনা। হ্যাঁ, এটা 4 নম্বর ভাই। 4 নম্বরটা জাতমান বয়সটা ভাই? হ্যাঁ, এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান জাত। এটা আপনার একটা 10 মাসের বাচ্চা। ঠিক আছে। 10 মাস বয়স হয় ভাই। খুবই ভালো জাতের বাচ্চা কিন্তু। লম্বা আছে? হ্যাঁ, লম্বা আছে। দেখেন মাথাটাও ফেরাকার, লেজটাও একদম স্ট্রেট, লেজটা উঁচা আছে। ঠিক আছে। হ্যাঁ, উলান পালানটা একটু দেখাই দেন।
দেখলেই দর্শক বুঝে দেখে দেন কি অবস্থা বলেন। ওলান ঠিক আছে, হ্যাঁ, চারটা নিপুণ 4 জায়গা আছে, ঠিক আছে, খুবই সুন্দর জাতের গরু, এক কথায় শেষ। বন্ধুরা দেখলেন 4 নম্বর বকনা। হ্যাঁ। আর 4 নম্বর এটার বয়স হবে আনুমানিক 10 মাস। এটা 10 মাস হবে ভাই, এটা 4 নম্বর আর 3 নম্বর এই দুইটা 10 মাস করে হবে, ঠিক আছে। বন্ধুরা এটা দেখেছিলেন আপনারা 3 নম্বর বকনা। 3 নম্বর, হ্যাঁ, ফিজিয়ান, বয়স জি। আনুমানিক 10 মাস। 10 মাস, জি ভাই। তারপরে এটা দেখেছিলেন আপনারা 4 নম্বর। 4 নম্বর, এটা 10 মাস, এটা জি, 10 মাস হবে। এটা 10 মাস হবে ভাই। 3 নম্বর আর 4 নম্বরটার দাম কেমন আছে? হ্যাঁ, এই দুইটা গরুর দাম চাচ্ছি আপনার 85,000 টাকা পিস ভাই। 85,000 টাকা পিস। যদি কেউ সিঙ্গালে নিতে চায় সেই ক্ষেত্রে আমার সাথে দাম দর হবে আলোচনার মাধ্যমে, ঠিক আছে। তাহলে যেটা নিক 3 নম্বর আর 4 নম্বর দাম আসবে 85,000 টাকা পিস, ঠিক আছে। ওইটার দাম আসে 1,70,000। 1,70,000 টাকা, জি। দর্শক যার কাছ থেকে গরু কিনবে, আমার মনে হয় যার কাছ থেকে কেনার দরকার, আসি লোক পাঠালে সবথেকে ভালো হয়, দেখে শুনে কিনলে গেলে সবথেকে বেটার হয়। যার কাছ থেকে, এটা আমার কাছ থেকে না কিনুক, আরেকজনের কাছ থেকে কিনুক, দেখে শুনে নিয়ে যাবেন। আর আগে দর্শক একটাই কথা বলি, যারা নতুন খামার করতে চান তারা আগে গরুর জাতটা চিনেন, জাতটা চিনে তারপর কিনেন। এখন আপনি একটা গরু কম দামে দেখলেন যে 50,000 টাকা লট দিচ্ছে, আপনি কিনছেন, লটের গরু সবগুলা কিনছেন, আসলে ওর ভিতর কিন্তু আপনি 30,000 টাকার গরু ঢোকান থাকে। সেই ক্ষেত্রে বলছি আপনাদের কাছ থেকে গরু কিনেন, আপনার লটের থেকে হয়তো যেটা ভালো ভালো মনে হয় সেটা আপনি বাইসি বাইসি কিনেন, সব থেকে ভালো হবে আপনার পক্ষে, মানে ভালো হবে। আপনি কখনো লস খাবেন না, ঠকবেন না কারো কাছে।